সন্তান তার মাকে জিজ্ঞেস করছে মা বিশ্ব জগতে তুমি আমাকে জন্ম দিয়েছো মা কিন্তু কি জানো তুমি আমার কাছে কখনো কোনো কিছু চাও না মা হয়তো আমি কখনো তোমার ঋণ শোধ করতে পারবো না একদিন সন্তানটি কথা শুনে মা ডেকে ডেকে বলছে খোকা শোন শোন আমি তো কখনো তোর কাছে কোনো কিছু চাই নাই জানিস কিন্তু আজ আমি তোর কাছে একটি ধন চাইবো তুই কি আমায় দিতে পারবি খোকা মনে মনে ভাবনা করছে আর বলছে যে মা আমার কাছে কখনো কোনো কিছু চাই নাই আজকে মা আমার কাছে কি ধন চাইবে যদি মা আমার কাছে কোনো কিছু চায় যদি বড় কোনো ধন ঐশ্বর্য চায় আমি তো মাকে দিতে পারবো না তাই আজ সন্তানটি মনে মনে ভাবনা করছে আরে ধীরে ধীরে করে মায়ের সামনে গিয়ে বলছে মা তুমি তো কিছু চাও না তাহলে তুমি আমার কাছে কি ধন চাও একবার বলো মা বলছে খোকা ভয় পাস না আমি তোর কাছে এমন কোনো ধন চাইব না যেটা তুই আমায় দিতে পারবি না খোকা মনে মনে ভাবনা করছে তাহলে আমি বেঁচে গেলাম মা আমার কাছে আর কোনো বড় ধন ঐশ্বর্য চাইবে না বলো মা তুমি আমার কাছে কি চাও মা বলছে খোকা বাজারে যাবি বাজারে গিয়ে দেখবি যে আম সবচাইতে বাজারে সুন্দর সেই আমটি যেই আমকে সকলেই নিতে আকর্ষণ করছে তুই একবার সে আমটি নিয়ে এসে আমায় দিবি দেখবি আমটা যাতে বাজারে সবচাইতে সুন্দর হতে হবে সুন্দর না হলে কিন্তু হবে না খোকা মনে মনে ভাবছে যে মা আমার কাছে কোনো সোনার গহনা টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু চাইল না চাইল শুধু একটি আম খোকা হাসতে হাসতে বাজারে গেলেন বাজারে গিয়ে দেখছে বাজারে যে আম সবচাইতে সুন্দর যেই আমকে সকলে পাবার বাসনা করছে খোকা সেই আমটি বাজার থেকে মার জন্য কিনে নিয়ে এসে দাঁড়িয়েছে দাঁড়িয়ে রাখছে মা শোনো শোনো বলছে কি হয়েছে খোকা বলছে মা তুমি যে আমার কাছে আম চেয়েছিলে না তুমি আমার কাছে তো আম চেয়েছিলে এই দেখো যে আম বাজারে সবচাইতে সুন্দর সেই আমটি আমি তোমার জন্য নিয়ে এসেছি মা তুমি একবার নাও মা বলছে খোকা আমটি যখন এনেছিস তাহলে আজকে রাতটুকু আমটি তোর কাছে খুব যত্ন করে তোর বক্ষ মাঝে রাখবি দেখবি আমটির গায়ে যেন কোনো আঘাত না লাগে আমটির গায়ে যদি আঘাত লাগে তাহলে কিন্তু হবে না যত সুন্দর করে পারবি তোর বক্ষ মাঝে অতি যত্ন করে রাখবি খোকা মনে মনে ভাবনা করছে মা আমার কাছে কখনো কোনো ধন চাই নাই আজকে চাইলো একটি আম তাও সেটা নাকি আজকে রাতটুকু আমার কাছে যত্ন করে রাখতে হবে যেখানে সেখানে রাখলে হবে না
আমার নাকি বক্ষ মাঝে রাখতে হবে মা তো কখনো আমাকে এমন কথা বলে নাই আজ মায়ের কি এমন হলো যে মা আমাকে আজ এমন করে বলছে খোকা নিস্তব্ধ হয়ে মায়ের কথাটি মনে মনে ভাবনা করছে এই যে দিদি ভাই আজ খোকা মনে মনে ভাবনা করছে আর বিছানায় গিয়ে শুয়ে আমটি বক্ষ মাছি খুব যত্ন করে রাখলেন যাতে আমটির গায়ে কোনো আঘাত না লাগে হঠাৎ করে নিশি প্রভাত কালে যে খোকারে চোখটি লেগে গেছে আমটি খোকার বক্ষ হইতে মাটিতে পড়ে আমটি যেন নষ্ট হয়ে গেল যে আমটি নষ্ট হয়েছে সকাল হয়ে গেল মা খোকাকে ডাকছে আর বলছে খোকা শোন বাবা শোন তোকে যে কালকে আমি আম আনতে বলেছিলাম তুই কি আম নিয়ে এসেছিস কই দে না আমটা আমায় কত যত্ন করে তুই রেখেছিস খোকা বলছে মা তোমার জন্য বাজারে যে আম সবচাইতে সুন্দর সে আমটি আমি নিয়ে এসেছিলাম মা কিন্তু কি হয়েছে জানো আমটি যখন আমার বক্ষ মাছি যত্ন করে রেখেছিলাম নিশি প্রভাত কালে আমার ঘুমের চোখটি ঢুলু ঢুলু করে যেই না লেগেছে আমটি আমার বক্ষ হইতে মাটিতে পড়ে নষ্ট হয়ে গেল মা তুমি তো আমার কাছে কখনো কিছু চাও না আজ যখন চাইলে তখন সে আমটা আমি নষ্ট করে ফেললাম মা খোকার দুটি হস্ত ধরে বলছে খোকা খোকা শোন না আমি আমটি তোকে কেন আনতে বলেছিলাম জানিস এই আমটা তুই যদি তার যত্ন না নিস তাহলে কিন্তু আমটা কিছুতেই চলতে পারবে না পারবে তুই আমটাকে যেভাবে রাখবি আমটা সেভাবেই থাকবে থাকবে না কেন আনতে বলেছিলাম শোন একদিন যখন তোকে দশ মাস দশ দশ গর্ভে ধারণ করে এই সুন্দর পৃথিবীতে সৃষ্টি করলাম যখন তুই এই পৃথিবীর মুখটা দর্শন করলি তখন তুই আমির মতো ছিলিস তখন তুই কিছুতে হাঁটতে পারতিস না তোকে যেমন করে রাখতাম তুই তেমন করে থাকতিস শুধু তাই নয় যখন ঘুমের শক্তি ঢুলু ঢুলু হয়ে লেগে যে আমটি তোর বক্ষ হইতে পড়ে নষ্ট হলো খোকা আমি তোর মা তোর এই মাটি জমি তোকে জন্ম দেবার পর একটা নিশ্চিত যদি তোর মতো ভূমি পড়ো তাহলে খোকা তুই এমন করে এত বড় হতে পারতিস একটা মা দশ মাস দশ দিন তার সন্তানকে গর্ভে ধারণ করে যখনই সুন্দর পৃথিবীতে তাকে জন্ম দেয় জন্ম দেবার পর তো সেই সন্তান আপনি আপনি বড় হয়ে যায় না
মা দিনের পর দিন তাকে কষ্ট করে যত্ন করে এত বড় করে তোলে অথচ আমরা সন্তান হয়েছি মাকে ভালোবাসা তো দূরের কথা তাকে ঘরে থাকতে দেই না সেই মায়ের জায়গা হয় কোথায় বৃদ্ধাশ্রমে আমরা মাকে দেখতে পারি না কিন্তু বাবা রে জগতে তো সকলে মা হারানোর বেদনা বোঝে যারা একবার মা হারিয়েছে যারা মা মাতৃহারা সন্তান যারা কখন মায়ের ভালোবাসা পায় না এই জগতে একমাত্র কেবল তারাই বোঝেছে মা হারানোর কত বিরহ তাই ওই সন্তানটি যেন কেঁদে কেঁদে বললেন ও গো মা এই বিশ্ব জগৎ সংসার মাঝে না জানতে কত তোমায় অপমান করিয়াছি তোমার মনে কত দুঃখ কষ্ট যন্ত্রণা দিয়েছি তোমাকে দুবেলা দুমুঠো খেতে দিতে পারি না মা গো এই জগতে তোমার মতো আপন আমার আর কেহ নাই জগতে মা হারানোর বেদনা কেবল তারাই বোঝে জগতে মাতৃহারা মাতৃহারা সন্তান কেবল বোঝে যারা মাতৃহারা সন্তান সন্তান জগতে মা বলি যাদের বন্ধ হওয়ার জগতে তারাই বোঝে মা মহারণ জগতে যে হরিয়েছে কেবল তা নাই জগতে মহারাজ অরে কত কদনো ভালো ভালো নীতাবলি জগতে মা কদনো
সবাই ভালো জগতে মা কাঁদানো ভালো জগতে মা কাঁদিলে ওরে জগৎ কাঁদে জগতে মা কাঁদিলে বিশ্ব জগৎ কাঁদে আমার মায়ের মতো বলো বলো আর কইজন ঝিনি আরে জগতে মা কাঁদাইলে বিশ্ব জগৎ কাঁদে কে বলে যে হারিয়েছে আরে সেই তো বুঝে রে জগতে মহারা কি জি সদানের মধ্যে দেখলে ওরে দুঃখ জগতে মায়ের মতো আর কেহ নাই রে ওরে মা কাঁদিলে হারি যায় বৃষ্ট জগৎ কাঁদে জগতে মায়ের মতো আপো আরে কে মায় আছে ওই না জগতে মা কাঁদিলে বিশ্ব জগৎ কাঁদে রে সীতা রে মা কাঁদালো ভালো ভাই ভাই ওরে মায়ের মতো আর আপন কে বায়াছে জগতে জগতে ভালো ভাই ডেকে ডেকে বলছে দেখ ভাই জগতে মায়ের মতো আপনার কেউ নাই এই মা সারা আমাদের জীবনে যত দুঃখ কষ্ট আছে একমাত্র মা যে সন্তানের বদন্তি দর্শন করলে বুঝতে পারে সন্তান দুঃখে আছে কি না সুখে আছে তাই বলছি খোকা বিশ্ব জগৎ সংসারে মা হারানোর বেদনা তুই আজ বুঝবি না
কালে যখন আমি তোর পাশে আর থাকব না সেদিন হয়তো তুই মা হারানোর বেদনাটা বুঝবি আজ অমন ভাব লক্ষ্য করে মনে মনে ভাবনা করছে আরে নদী আর মাঝি সকল ভক্তগণকে সঙ্গে করে অনাদি রাধি গৌড়ভটি রাধা মোহন দাসকে সঙ্গে করে চলেছেন তাই ভাব দর্শন করে কেমন করে চলেছেন ওরে ধনয় ধূসরয়ো